আজকের এই নিবেদনের পিছনে যে মানুষটা মূল কাণ্ডারি, মানে যার উৎসাহে বা যার ভাবনাতে এই নিবেদনের কথা মাথায় আসে, আমাদের শ্রুতি নাটক রচয়িতা, শ্রুতি নাটক নির্দেশক, অভিনেতা, একজন লেখক, সেই মানুষটিকে আমরা আমাদের মধ্যেই পেয়েছি আজকের মঞ্চে, শ্রী অজয় সাহা মহাশয়। অজয়দা আজকের ভূমিকায় থাকছেন। অজয়দা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতার মাধ্যমে তিনি বলে গেছেন আমাদের যে কুসংস্কারের বিরুদ্ধে এক বেদনাদায়ক করুণ কাহিনী। এক সময় এমন ছিল যখন প্রথম সন্তান হলে তাকে জলে বিসর্জন, গঙ্গায় বিসর্জন দিতে হতো, এবং আমরা যদি কোনো মানে রাগান্বিত হয়ে যদি কুকথা আমাদের বাবা মায়ের মুখ দিয়ে একবার বেরিয়ে যায়, তবু যেন সেই কুকথা বা কুপ্রথাটাকেই রাখতে হবে। এর মধ্যে কোনো বিজ্ঞান বিষয়ক কোনো কিছুই নেই, শুধুই মাত্র কুসংস্কার। এই কুসংস্কারের বিরুদ্ধেই কবি রচনা করেছিলেন দেবতার গাছ। অত্যন্ত বেদনাদায়ক কবিতা, এবং এই কবিতাটি হয়তো আমরা প্রত্যেকেই শুনেছি। তা সেই কবিতাটি নিয়ে যখন আমাকে আমার খুব একজন ভালোবাসার মানুষ, আমাদের শঙ্কর সাহা, আমাকে বললেন যে অজয়দা, রবীন্দ্রনাথের দেবতার গ্রাস কবিতাটি নিয়ে যদি আমরা কাব্যনাট্য করি তা কেমন হয়? আমারও ভালো লাগলো কথাটা শুনে। আমি মোটামুটি তারই উৎসাহে, অনুপ্রেরণায় এটা রচনা করার চেষ্টা করেছি মাত্র। হয়তো যদি কোনো ভুল ত্রুটি থাকে তো আপনারা মার্জনা করে নেবেন। আমাদের এখানে প্রত্যেকেই আমরা চেষ্টা করেছি এটাকে সুন্দরভাবে রূপ দেওয়ার। তার সাথে ভীষণভাবে সহযোগিতা করেছে সুজয়। সুজয় সম্পর্কে আমাদের বলার কিছুই নেই। আমরা এই খর্দাবাসী প্রত্যেকেই তাকে চিনি, জানি। তিনি যেভাবে আমাদের হেল্প করেছেন অকল্পনীয়। তার সাথে আমি শঙ্করবাবুকেও বলবো যে ভীষণভাবে তিনি এই নাটকটি করার জন্যে, কাব্য নাটকটি করার জন্য ভীষণভাবে উৎসাহিত হয়েছেন, এবং তিনিও চেষ্টা করে গেছেন এই নাটকটি উপস্থাপনা করার জন্য। আমি শুধু চেষ্টা করেছি তার আমার লেখনী দিয়ে সেটাকে একটা রূপ দেওয়া। আপনারা শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। শিল্পীদের নাম আমি নিজে মুখে বললাম না, তারা প্রত্যেকটা চরিত্রের পরিচয় তারা নিজেরাই তাদের নাম সহ দিয়ে দেবেন আমাদের এই কাব্যনাট্যের শেষে। শুরু করছে দেবতার গাছ। গ্রামে গ্রামে সেই বার্তা রুটি গেল ক্রমে, মৈত্র মহাশয়ে যাবে সাগর সঙ্গমে, তীর্থস্থান ত্যাগী সঙ্গী দল গেলে জুটি, কতবার অভিজ্ঞ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষতা কহিল আসি, বিধবা যুবতী দুখানি করুণ আখি, মানে না যুবতী কেবল মিনতি করে, অনুরোধ তার এমন কঠিন বড়। মৈত্র কহিলেন তারে, বিধবা কহিল কাঁদি, ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে নাবালক ছেলেটি কি করিবে তবে? উত্তর করিল নারী, আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ধরে
ফেলে। দুরন্ত মানে না পারে করিলে শাসন, মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন, বলে তারে টেনে লয়। সে থাকিলে সুখে, মার চেয়ে আপনার মাসিমার বুকে। আমি মারের সাগর পাড়ি দেব, ভীষণ ঝড়ের বারে আমার ভয় ভাঙাই নাই। আমি মারের সাগর পাড়ি দেব, মা ভৈবানীর ভরসা নিয়ে ছেঁড়া বাড়ির বুক ফুলিয়ে। মা ভৈবানীর ভরসা নিয়ে ছেঁড়া বাড়ির বুক ফুলিয়ে। তোমার ওই পাড়েতে যাবে তোরে ছায়া বটের ছায়ে। আমি মায়ের সাগর পাড়ি দেব, বিষম ঝড়ের বারে আমার ভয় ভাই নাই। আমি মায়ের সাগর পাড়ি দেব। সম্মত হইল বিপ্র, মুখ্যদা সত্তর কেটে যাচ্ছে না, তরুণিয়া পরিজনে সতীদল বলে ভাসানিয়া বিদায়ে সহস্র জলে। ঘাটে আসি দেখে সেটা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে পরিপরে উঠি। নিশ্চিন্ত নীরবে তুই সেটা কেন ওরে? বাসুধারা সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে আরে দস্যু ছেলে, নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা। যাইব সাগরে। যত তার বাহুভূমি টানাটানি করে রহিল সে তরুণ রাখুনি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন বেশে, থাক থাক, সঙ্গে যা। মা রাগিয়া বলে, চল তোরে নিয়ে আসি সাগরের জলে। যেমন সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের পক্ষ অনুতাপ মানে বিধিয়া কাঁদিয়া উঠে মরিয়া নয়ন নারায়ণ নারায়ণ। করিল স্মরণ। পুত্রের উপরে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মধ্য তারে ডাকি দিয়ে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। জানি নিজে তুমি ভাসিয়েছিলে দুঃখ ধারা ভরা স্রোতে। নিজে তুমি তারে ডাক দিলে, তারে ডাক দিলে আজ কোন খেয়ালে আমার তোমার ওপার হতে। জানে নিজে তুমি, জানে নিজে তুমি ভাসিয়েছিলে দুঃখ ধারা ভরা স্রোতে। নিজে তুমি রাখাল চাইবে সাথে স্থির হলো কথা। অন্যতা লোকের মুখে শুনে সে বারতা ছুটে আসি বলে, বাছা, কোথায় যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিল সাগরে, আবার ফিরব আমি। বদলে প্রায় অন্যতা কহিল ডাকি, ঠাকুর মশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেলে বেশিক্ষণ থাকিনি কোথাও। কোথায় রে নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি, যাইব সাগরে, আবার ফিরব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নয়, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস 2 কাল, তোমায় ফিরাই দিব তোমার রাখাল। নিশিদিন ভর সারা কিস হবে হবে, ওরে মন হবে হবে,
নিশিদিন ভর সারা কি হবেই হবে, ওরে মন হবেই হবে। যদি পর করে থাকিস সে পর তোমার রবেই রবে, ওরে মন হবেই হবে। নিশিদিন ভর সারা কি হবেই হবে, ওরে মন হবেই হবে। পাষাণ সমান আছে পড়ে প্রাণ পেয়েছে উঠবে ওরে, পাষাণ সমান আছে পড়ে প্রাণ পেয়েছে উঠবে ওরে। আছে যারা বোকার মতো তারাও কথা কবেই কবে, ওরে মন হবেই হবে। নিশিদিন ভর সারা কি হবেই হবে, ওরে মন হবেই হবে। সমুখে দুর্গা শরীর নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটের যত ফুল গাড়ি অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চুরিয়ে নদী তীরে। যাত্রীরা ফিরে আসে, সঙ্গে হলো মেলা, তরুণী তীরে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ, বাঁশির কোলে লাগি। জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল, মসৃণ চিত্তন কৃষ্ণ কুটির নিষ্ঠুর, লঘু ললিত জিহ্ব সর্প সমক্রূর। ফল জল ছল ভরা তুমি লক্ষ্য ফনা, খুশিছে গর্জিছে নৃত্য করছে কামনা। মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ, হে মাটি হে স্নেহময়ী, ওই গৌরমুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন সর্বোপদ্রব সহা আনন্দ ভবন। শ্যামল কোমলা যেথা যেতে বই থাকে, অদৃশ্য দুবাহমে টানিছ তাহাকে অপরহ। ওই মুখে যে বিপুল টানে দিগন্ত বিস্তৃততম শান্ত বক্ষ মানে। চঞ্চল বারো কাশি প্রতি ক্ষণে ক্ষণে অতি বিস্মৃত কণ্ঠে শোভায় ব্রাহ্মণে। সহশাস্ত্রিত জগে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ। মৃদু অর্থনাদের কাছিতে পড়িল টান, তবে শব্দ দিতে সিন্ধু বিজয় রথ বসিল নদীতে আসিল জোয়ার। মাঝি দেবতার শরীর তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে, সূর্য অস্ত না যাইতে ক্রোশ তুলছে। উত্তর বায়ুর বেগ ক্রমে উঠবে, রূপ নারায়ণের মুখে পরিবাল চর। সংকীর্ণ নদীর পথে বাঁধিল সম, জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উত্তাল। মরা গানে বাজেছে জয় মা বলে ভাষা তোরি, এবার তোর মরা গানে বাজেছে জয় মা বলে ভাষা তোরি। ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি, রান বনে ভাই ডাক দে আগি। তোরা সবাই মিলে বইটা নেবে, সবাই মিলে বইটা নেবে, ফুলে ফেল সব দড়াদড়ি। এবার তোর মরা গানে বাজেছে জয় মা বলে ভাষা তোরি। উচ্চকণ্ঠে বারংবার কহে
যাত্রীদল কোথাটি চারিদিকে কীর্তনদত্ত জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ থাকে আকাশের দেয় দালি ফেরিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নিম্ন বনরেখা অন্যদিকে লুপ্ত ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাখে প্রশান্ত সূর্যাস্তময়ে উঠছে উচ্ছ্বাসে উদ্ধত বিদ্রোহ ভয়ে নাহি মানে হাল উত্তল বল তরি অশান্ত মাতাল মূঢ় সম তীব্র শীত পবনের স্বরে মিশিয়া ত্রাসের হিম নর নারীগণে কাঁপাইছে থর করি কেউ হতবাক কেউ বা কন্দন করে ছাড়ে উদ্ধদার নাকি আত্মজনে ঐক্য শুষ্ক মাংস মুখে চক্ষু মুড়ি করে জপ জনমের বুকে রাখাল লুকায় মুখ কাঁপিছে নীরবে তখন বিবর্ণ মাঝে ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেরেছে দেয় নাই তাই এত ঢেউ অসময় এ স্থান শুনো এই বেলা করো মানব রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সালে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জলে দারুণ ছলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরায় নয় এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখ্যদানে লক্ষ্য করি এই সে রমণী দেবতারের ছুটি দিয়া অপরাধ ছেড়ে চুরি করে নিয়ে যায় এক বাক্যে গর্জি উঠে তোরা সে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণ পরে পক্ষে চাপি ধরে গর্জিয়া কি কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষা করতাম বসে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র তিনি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে শোধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মুখ্যদা কহিল অতি মূর্খ নারীয়া কি বলেছি বসে বসে ওগো অন্তর্জামী সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোনি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি বাড়ি ভন করি রাখালের দিল ছিড়িকারি আর পক্ষ হতে পৈত্রমুদি দুই আখি ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে কেতারি সহসা পূর্বে ভর্মে হাতা দিল বিদ্যুতের বসা দংশিল বেশ চিত্তাংশ আসি নিরুপায় অনাথের লক্ষ্মীর ডাক চিৎকারে উঠিল বিপ্লব ছবি বেঁধে নিল চাবি বুঝছি আছে পরে মুখ্যতা চরণে তার মুহূর্তে তবে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি আত্মচোখ পুকারি আমি নালো বালক কঠিন তলে শুধু ক্ষীণ মুখী অনেক ব্যাকুল বলে উদ্ধ পরে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল বাতাসে কবি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ছাপ দিল জলে আর উঠিল না সূর্য অস্তাচলে যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই ঘাটে আমি পাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই ঘাটে শুকিয়ে দেব গাছাকে না মিটিয়ে দেব মিটিয়ে দেব না কেনা বন্ধ হবে কোনা এই ঘাটে তখন আমায় নাই বা মনে রাখে তারার পানে চেয়েছে নাই বা আমায় ডাকে যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই ঘাটে
পথে ধরতন দেবতা দাস। যে শিল্পীরা